স্যাম্পনি সেট। এটা সমস্যা হচ্ছে প্যাক চার্জিং, অর্থাৎ চার্জ দিলে চার্জ বাড়ন থুয়ে অনেক সময় দেখা যাচ্ছে চার্জ বাড়বে, সেখানে চার্জ কমে যায়, আবার চার্জ হয় না, স্টপ থাকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, 3% থাকে, কয়েক মিনিট এভাবে থাকে। আবার দেখা যায় 10% থেকে আস্তে আস্তে নিচে চলে যায়, কমে যায়। তো আমরা এটা দেখতে পাচ্ছি, যতটুকু বুঝলাম আমরা আইডেন্টিফাই করে দেখতে পারলাম যে আমাদের চার্জিং পোর্টটাতে সমস্যা রয়েছে। তো আমরা চার্জিং পোর্টটা চেঞ্জ করব। কিভাবে করতে হয় সহজে পদ্ধতিতে আমরা দেখাবো। প্রথমে আমরা এখানে স্পিকারটা খুলে নিব, মাইকটা খুলে নিলাম, তারপর যে কাজটা আমরা করবো দেখেন এটা ডেকে নিলাম। দিয়ে আমি হালকা একটু দিব, 350 এখানে দিলাম। ইজিভাবে আমি কয়েক সেকেন্ডের মধ্যে সার্কিটটা উঠিয়ে নিলাম। বিভিন্ন পার্টস থাকলে ডেকে নেওয়ার প্রয়োজন হয়, এখানে কোনো অন্য কোনো পার্টস নেই, যার কারণে আমি ডেকে নিই না। দেখুন আমি যে কাজটা করব, জুম করে রাখেন। আমরা এখন যে কাজটা করব, এখন আমরা সুন্দরভাবে এটা ক্লিন করে নিব। এটার যে আয়রনগুলো আছে, রানগুলো আমরা উঠিয়ে নিব। রানগুলো উঠিয়ে নিলাম। এখন একটা বিষয় বোঝার একটা বিষয় রয়েছে। দেখেন এখানে যে পুটটা জুম করেন, এখানে যে পুটটা দেখেন, এখানে এই অংশটা পাতলা। এটা 3টা কোয়ালিটি হয় চার্জিং পুটটার। একটা অংশ থাকে, এই অংশটা ভারী থাকে, আর একটা থাকে পাতলা, আর একটা থাকে মিডিয়াম। এটা হলো পাতলা। দেখেন সেম আমি একটি পুট নিয়েছি, এটারও এই অংশটা পাতলা। এখন যদি আমি ভারী যে পুটটা, এই অংশটা, সেটা নিলে তাহলে চার্জিং পুটটা বসবে না। তো সুতরাং আমাদের এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমি এখন সুন্দরভাবে চার্জিং পুটটা লাইনগুলো সুন্দরভাবে সোল্ডারিং করে নিব মাদারবোর্ড এবং চার্জিং পুটের। সোল্ডারিং করে নিয়েছি। তো এখন আমি যে কাজটা করব, অতিরিক্ত যে রজনটা আছে এখানে, রজনটা ফেলে দিলাম, যাতে খুব সহজে আমার চার্জিং পুটটা হাতেই আমি ফিটিং করতে পারি। এখন দেখেন হাত দিয়ে এইভাবে দেখেন কি সুন্দরভাবে বসে গেছে। আমার অতিরিক্ত কোনো ঝামেলার প্রয়োজন হয় না এখানে। হালকাভাবে ধরে প্রথমে 4টা ল্যাগ আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিলাম। এখন আমরা এই চার্জিং পোর্টের যে লাইনগুলো রয়েছে সুন্দরভাবে সোল্ডারিং করে দিব।
লাইনগুলো একটু ভালোভাবে সোল্ডারিং করবো যাতে একটার সাথে একটা না লাগে, সেদিকেও খেয়াল রাখতে হবে আমাদের। যদি আমাদের কোনো কারণে একটা লাইন অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আমরা সোল্ডারিং এটার মাধ্যমে সুন্দরভাবে লাইনটা আলাদা করে দিব। আলাদা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা হয়ে গেছে। এটা ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ক্লিন করে দিব। কারণ আমি আমার ডিজিটাল মাইক্রোস্কোপ মেশিন তুমি দেখবো আমাদের লাইনগুলো সুন্দরভাবে ক্লিয়ার আছে কিনা। আমাদের লাইনগুলো সুন্দরভাবে ক্লিন, একটার সাথে একটা কোনো অ্যাডজাস্ট না, সবগুলো আলাদা আলাদাভাবে আছে এবং সবগুলো লাইন খুব ক্লিয়ার ভাবে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখন আমরা যে কাজটা করব, আমাদের মাইকটা আমরা জাম্পার করে দিব।